কারণ লাগে আজে বলে এক খেয়ে তো অনেক বেশি দিছিল গালিয়ান যদি ওই সিজন হইতো এই যে মাছ ধরছে আতে পারেন না কেন না কত নিছে এটা মানে 3000 টাকা নিছে রেডিমেড কেন আলাদা কেমন লাগে ইমেল হইছে আমি অনেক দিন কিনে আনো আর কিনে তো আর না ইমেল জানে রেডিমেড কিনলে ব্যাগে এরকম ঠিকঠাক খানি না আর কিছু করণ লাগে রসুন মেডিসিন দেন লাগে না গা ভাইব কোন গা ভাইব সে তোর ভিডিও উঠাবে আদার দাম লাগবে আদারটা তো আদার হালাইছি নি আইয়ো হাত লাতো